সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে ওয়েম্যান পদে 2015 সালে যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা বাংলাদেশ রেলওয়ের অধীনে বিভিন্ন সময়ে চাকরির নিয়োগ পরীক্ষার রেলওয়ে ওয়েম্যান পদে এবং অন্যান্য পদে চাকরির যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সেই সাথে রেলওয়ে ওয়েম্যান পদে কিছু গুরুত্বপূর্ণ মডেল টেস্টের পিডিএফ ফাইল যারা পেতে চান তারা 70 টাকার বিনিময়ে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো আপনারা পেতে পারেন। তো 70 টাকা বিকাশের মাধ্যমে সেন্ড মানি করে আপনাকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে হবে। এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এটি হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার এবং বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে আপনি 70 টাকা সেন্ড মানি করে পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। তো পিডিএফ ফাইলের মধ্যে কি কি থাকবে তা আমরা এক নজরে একটু দেখে নেই। বাংলাদেশ রেলওয়ে ওয়েম্যান পদে 2015 সালের প্রশ্ন, বাংলাদেশ রেলওয়ে ওয়েম্যান পদে 2012 সালের প্রশ্ন, রেলওয়ে উপসহকারী পদের প্রশ্ন, বিগত সালের বাংলাদেশ রেলওয়ে খালাসি পদের 2015 সালের প্রশ্ন, অডিটর পদে স্টেশন মাস্টার, এরপর খালাসি পদে 2014 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তার প্রশ্ন এবং 5টি মডেল টেস্ট থাকবে এবং প্রতিটি এমসিকিউর কিন্তু ব্যাখ্যা সহ সমাধান থাকবে। এছাড়াও রয়েছে রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার পদে চাকরি নিয়োগ পরীক্ষার বিগত সালের প্রশ্ন এবং সমাধানের পিডিএফ ফাইল। তাই আপনারা যারা এই পিডিএফ ফাইলগুলো পেতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন অথবা কল করে ইমেলের মাধ্যমে কিন্তু পিডিএফ ফাইলগুলো আপনারা পেতে পারেন। তার কথা বানাবো না, আমরা সরাসরি এখন চলে যাব আজকের যে মূল আলোচ্য বিষয়টি রয়েছে সেই আলোচ্য বিষয়ে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহা কোষ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া যায় কোন কবির? সঠিক অ্যান্সার হচ্ছে কান্নপা। মঙ্গল কাব্যের কবি ননকে? এখানে ঘ নাম্বার বা ডি নাম্বার যেটি রয়েছে দাশু রায়, তিনি মঙ্গল কাব্যের কবি নন। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? জন ক্লার্ক মার্শম্যান। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? সঠিক অ্যান্সার হচ্ছে আত্মচরিত। রূপসী বাংলার কবি কে? রূপসী বাংলার কবি হচ্ছে জীবনানন্দ দাশ। তেল নুন লোকরি কার রচিত গ্রন্থ? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার প্রমোদ চৌধুরী। তো আমরা 8 নাম্বার যে এমসিকিউটি রয়েছে সেটি এখন দেখব। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? সঠিক অ্যান্সার হচ্ছে রোমাঞ্চমূলক উপন্যাস। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে বি অগ্নিগ্রাসী, বিশ্বত্রাহী, জাগু কাবার, আত্মদান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত পরিষ্কার বাক্যটি নিম্নরেখ পদটি মূর্ধন্য স বাদ্যন্তের স এর ব্যবহার দুটোই অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী। কোন বাক্যটি শুদ্ধ? এখানে ডি নাম্বার বা ঘ নাম্বার দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়, এই বাক্যটি হচ্ছে শুদ্ধ বাক্য। তো আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাই। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা হচ্ছে ভোগ্যপণ্য। জল শব্দের সমার্থক নয় কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে জলধি। কোন শব্দজোড় বিপরীতার্থ নয়? এটি হচ্ছে হৃষ্ট পুষ্ট। পরশ শব্দের অর্থ কি? পরশ শব্দের অর্থ হচ্ছে পরশু। বাংলা ভাষায় মৌলিক সরব ধ্বনির সংখ্যা কত? সঠিক অ্যান্সার হচ্ছে 7টি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? সঠিক অ্যান্সার হচ্ছে এ, বি ও সি, 3টি উপায়ে। লবণ শব্দের বিশেষণ কোনটি? লবণ শব্দের বিশেষণ হচ্ছে লবণাক্ত। ক্রিকেট enjoys a huge following
in Bangladesh. What would be the right synonym for initiative? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা, এন্টারপ্রাইজ। বি নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর আমরা পরবর্তী এমসিকিউ, হুইচ ওয়ার্ড ইজ দ্য ডিটারমিনার ইন দ্য সেন্টেন্স উইল ইট টেক মাচ টাইম? সঠিক অ্যান্সার হচ্ছে বি মাচ। দ্য প্লে আর্মস অ্যান্ড দ্য ম্যান ইজ বাই, সঠিক অ্যান্সার হচ্ছে জর্জ বার্নার্ড শো। অথেলো ইজ a Shakespeare play about a Moor. The poem Isle of Innisfree is written by, ডি নাম্বারটি হচ্ছে W.B. Yeats, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো ইংরেজি সাহিত্য এবং বাংলা সাহিত্য অংশ থেকে কিন্তু বাংলাদেশ রেলওয়েতে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন প্রতি পরীক্ষায় আমরা দেখতে পাই। তো আপনারা ইংরেজি এবং বাংলা সাহিত্য থেকে অবশ্যই কিন্তু ভালোভাবে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু চাকরির নিয়োগ পরীক্ষার বই থেকেও কিন্তু অবশ্যই পড়ে নেবেন। হুইচ অফ দ্য ফলোয়িং রাইটার্স বিলং টু দ্য এলিজাবেথিয়ান পিরিয়ড? সঠিক অ্যান্সার হচ্ছে ক্রিস্টোফার মার্লো। ক্লাস রিলেশনস অ্যান্ড দ্য সোসাইটাল কনফ্লিক্ট ইজ দ্য কি আন্ডারস্ট্যান্ডিং অফ? সঠিক অ্যান্সার হচ্ছে ডি, এটি হচ্ছে মার্কসিজম, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। হুইচ ইজ দ্য কারেক্ট সেন্টেন্স? সঠিক অ্যান্সার হচ্ছে এ, হি ইনসিস্টেড অন সিং হার। তো অনেকেই প্রশ্ন করবেন যে এত প্রশ্ন কেন কঠিন হয়। তো আসলে যে প্রশ্নটি এসেছিল 2015 সালে সেই প্রশ্নটি কিন্তু আমরা রিভিউ করছি। তো রেলওয়েতে একটু কঠিন মানেরই প্রশ্ন হয়, তো আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নেবেন। দ্য ফ্রেজ মোবাউরিস, এটি হচ্ছে নব্যধ্বনি, এটির সঠিক অ্যান্সার হচ্ছে নিউ রিস, অর্থাৎ ডি নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। সিলেক্ট দ্য কারেক্ট আর্টিকেল, আই এম নট ইন দ্য নো অফ দ্য থিংস। আই এম নট ইন দ্য নো অফ দ্য থিংস। এ ম্যান হু হ্যাজ নট রিম্যারিড আফটার হিজ ওয়াইফস ডেথ ইজ কল্ড, ডি নাম্বারটি হচ্ছে ওয়াইডার, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। সিলেক্ট দ্য কারেক্ট প্রিপোজিশন, হ্যাপিনেস consists in contentment. What would be the best antonym of hibernate? সঠিক অ্যান্সার হচ্ছে সি, লাইভলাইনেস, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। চুজ দ্য কারেক্ট ওয়ান, এখানে ডি নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। সিনোনিম অফ ইনসেপশন ইজ, সি নাম্বারটি হচ্ছে স্টার্টিং। অ্যান্টোনিম অফ সেলিব্রিটি ইজ নোটোরিয়েটি, এ নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো আপনারা অবশ্যই ব্যাখ্যাটি এখান থেকে দেখে নেবেন। আমরা 38 নম্বর যে এমসিকিউ রয়েছে সেটিতে চলে যাব। হি ডিলস ইন রাইস বাট ডাজ নট নো হাউ টু ডিল উইথ দ্য কাস্টমার্স। আই গেভ আপ প্লেইং ক্রিকেট হোয়েন আই গট এ জব। চুজ দ্য কারেক্ট ট্রান্সলেশন অফ পাট বাংলাদেশের অর্থকরী ফসল। সঠিক অ্যান্সার হচ্ছে জুট ইজ এ ক্যাশ ক্রপ অফ বাংলাদেশ। এখন আসি আমরা গণিতের অংশে। তো গণিতের অংশে প্রতিটি গণিতের কিন্তু ব্যাখ্যা সহ সমাধান দেওয়া রয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে ব্যাখ্যাগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। 7, 10, 16, 28, 52 ধারাটির পরবর্তী সংখ্যা কত? সঠিক অ্যান্সার হচ্ছে বি 100। 0.004 হোল স্কোয়ার সমান সমান কত? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বারটি। কলার দাম শতকরা 20 কমে যাওয়ায় 12 টাকার পূর্ব অপেক্ষা 2টি কলা বেশি পাওয়া গেলে বর্তমান একটি কলার দাম কত টাকা? সঠিক অ্যান্সার হচ্ছে 1.20 টাকা। অবশ্যই আপনারা এখান থেকে অঙ্কটি ভালোভাবে সমাধানটি দেখে নেবেন। কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল? সঠিক অ্যান্সার হচ্ছে ডি ভূমি গুণন উচ্চতা।
আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আর অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি একটু বড় হবে, যেহেতু প্রতিটি প্রশ্নে আমি আপনাদের সমাধান সহ এখানে আলোচনা করছি, তাই অবশ্যই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। a + b = 12 এবং ab = 35 হলে a² + b² এর মান কত? সঠিক অ্যান্সার হচ্ছে 74। 2x² - x - 3 এর উৎপাদক কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে এ নাম্বারটি। একটি গরু 450 টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের 8-এর 1 অংশ লাভ হলো। গরুটির ক্রয় মূল্য কত? সঠিক অ্যান্সার হচ্ছে 400 টাকা। একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একত্রে একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? সঠিক অ্যান্সার হচ্ছে 2 ঘন্টা। এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি গণিতের অংশ থেকে। পিতা পুত্রীর বয়সের সমষ্টি 74 বছর এবং তাদের বয়সের অনুপাত 10 বছর পূর্বে ছিল 7:2। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? সঠিক অ্যান্সার হচ্ছে 31:16। অবশ্যই ব্যাখ্যাটি এখান থেকে দেখে নেবেন। এক দোকানদার 12 দিনে 504 টাকা আয় করলেন। প্রথম 4 দিনের গড় আয় 40 টাকা হলে বাকি দিনগুলো আয় কত টাকা হবে? সঠিক অ্যান্সার হচ্ছে এ নাম্বার 43 টাকা। সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেওয়া থাকলে অনেকগুলো ত্রিভুজ আঁকা যায়। 60 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে পানির পরিমাণ কত? সঠিক অ্যান্সার হচ্ছে বি 18 লিটার। অবশ্যই ব্যাখ্যাটি আপনারা এখান থেকে দেখে নেবেন। দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কগুলো কিন্তু বারবার অনেক নিয়োগ পরীক্ষাতে চলে আসে, তো এই অঙ্কগুলো অবশ্যই আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন। আমরা 55 নাম্বার যে এমসিকিউটি রয়েছে সেটি এখন দেখব। x + 1/x = 3 হলে x³ + 1/x³ এর মান কত? সঠিক অ্যান্সার হচ্ছে 18। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 12 মিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? সঠিক অ্যান্সার হচ্ছে 36√3 বর্গ মিটার। এত এর মান কত? সঠিক অ্যান্সার হচ্ছে ডি 0.002। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? এখানে বি নাম্বারটি যেটি রয়েছে 7/3, এটি হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশ। লগ 10 0.001 কত? সঠিক অ্যান্সার হচ্ছে বি -3। অবশ্যই ব্যাখ্যাটি এখান থেকে দেখে নেবেন। এরপর আমরা চলে যাব 60 নাম্বার এমসিকিউ। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? সঠিক অ্যান্সার হচ্ছে 110 ডিগ্রি। এখন সাধারণ জ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমাধান আমরা এখন দেখে নেব। একজন মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? 206। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বারটি, অর্থাৎ কালো। কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটারে যেটি সেটি হচ্ছে বুদ্ধি বিবেচনা, এটি নেই। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? 4টি উপাদান নিয়ে গঠিত। জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16 ডিসেম্বর 1972। পৃথিবীর সর্বত্র দিবারাত্র সমান হয় কখন? সঠিক অ্যান্সার হচ্ছে 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে কক্সবাজার। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত বেলজিয়ামে। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ। ব্যারোমিটার আবিষ্কার করেন টরে সিলি। ক্যান্সার রোগের কারণ হচ্ছে কোষের অস্বাভাবিক বৃদ্ধি। কোনটি একবীজপত্রী উদ্ভিদ? সঠিক অ্যান্সার হচ্ছে ধান। পাকিস্তানি গণপরিষদ অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? সঠিক হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত।
বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2014 অনুযায়ী গড় সাক্ষরতার হার হচ্ছে 57.9%। বর্ণালী ও শুভ্রা কি উন্নত জাতের ভুট্টা? বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার 5 উইকেট পেয়েছেন? সঠিক অ্যান্সার সেটি হচ্ছে তাসকিন আহমেদ। পরিকল্পনা কমিশনে গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মেয়াদে হবে? সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার 2016 থেকে 2020। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিক কবি বা পয়েট অফ পলিটিক্স হিসেবে আখ্যা দেয়? সেটি হচ্ছে নিউজ উইকস। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে জাপান। রেল মন্ত্রণালয় কবে গঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 4 ডিসেম্বর 2021। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।